Hey everyone, Assalamualaikum and welcome back to Yummy Cooking by Meherin. মাছ আমাদের বাঙালিদের জন্য এমন একটা খাবার যেটা আমরা প্রতিদিনই খাই। আর এই মাছ খেয়ে কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি। বিভিন্ন রকম মাছের মধ্যে এই রুই মাছটা কিন্তু খুবই কমন। রুই মাছটাকে কিন্তু বিভিন্ন রকম ভাবে তৈরি করা যায়। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুই মাছ ভুনা। চলুন তাহলে কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয় শিখে নিয়ে যাক। আমি এখানে রুই মাছের 60টি টুকরা নিয়ে নিয়েছি। আর এই রুই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিন্তু আপনারা এই রুই মাছটাকে একটু মোটা করেই কাটবেন, এতে করে কি হবে ভাজার পরে এই রুই মাছটা একটু চিকন হয়ে যায়। আর এই মোটা করে কাটলে কি হবে তখন আর চিকন হলেও বোঝা যাবে না। এবার আমি এর মধ্যে হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মাছের দুপাশ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আমি 30 মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট হতে রেখে দেব। 30 মিনিট পর আমি মাছটিকে একটু ভালোভাবে ভেজে নেব। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন এক পাশ হালকা ব্রাউন কালার চলে আসবে আমি অপর পাশটিকে উল্টিয়ে ব্রাউন কালার করে নেব। যখন দুপাশ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে আমি একটি প্লেটে তুলে নেব। এবার আমি অন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আর তেলগুলো কিন্তু অবশ্যই যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলগুলো নিতে হবে, এতে করে মাছগুলো খেতে কিন্তু আরও মজা হবে। এবার আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে আমি এর মধ্যে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 টি স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা চাইলে মরিচের গুঁড়ির পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারেন। কিছুক্ষণ পর আমি এর মধ্যে 3টা কাঁচা মরিচ দিয়ে আবার একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে একটি টমেটো কেটে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালোভাবে মিক্স করে টমেটোটাকে একটু সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর টমেটোটা যখন এইরকম সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে সব মাছগুলা দিয়ে দিব। এবার আমি আবারও হাফ কাপ পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি। এবার এরপর কোনো রকম চামচ বা কাঠি লাগাতে যাবেন না, এতে করে মাছগুলা ভেঙে যাবে। এর জন্য আপনারা এই প্যানটাকে একটু ধরে নাড়িয়ে নিতে পারেন আমার মতো। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে এর উপর পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এরপর 1 মিনিট চুলার উপর রেখে আমি আবারও হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ইজিলিভাবে এই মাছটা তৈরি হয়ে গেছে। আর এটি খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। বাসায় একবার হলেও এই মাছটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।